হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদেরকে সুন্দর কিছু ফুল দেখাবো, আশা করি আমার সাথেই থাকবে। এই ফুলের নাম অলকানন্দা। হলুদ ফুল, অনেক সুন্দর দেখতে ফুলটা। দেখো কি সুন্দর। অলকানন্দা, ফুলের নাম অলকানন্দা। এটা হলো লাল রঙের, দেখতে অনেক সুন্দর। লাল কালারটা খুবই সুন্দর। দেখো কি সুন্দর ফুল, থোকায় থোকায় ধরে আছে। খুবই সুন্দর লাগছে দেখতে। আমার কাছে তো অনেক ভালো লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে বলো? লাল রঙন, এটা হলো টগর। দেখো কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে টগর ফুলগুলো দেখতে কেমন। সবুজ পাতার ফাঁকে ফাঁকে ফুলগুলো কেমন সুন্দর লাগছে দেখো। টগর ফুল দেখতে অনেক সুন্দর, দেখতে লাইটের মতো জ্বলছে। দেখো কি সুন্দর। আমার তো অনেক ভালো লাগতেছে দেখতে। তোমাদের কেমন লাগছে বলো? খুবই সুন্দর দেখতে, মনে হয় যেন লাইট জ্বলছে। এটা রঙ্গন, গোলাপি রঙ্গন, পিঙ্ক কালারের। দেখো পিঙ্ক কালারটাও অনেক সুন্দর। লালটা দেখালাম, এখন পিঙ্কটা দেখাচ্ছি। পিঙ্কটাও অনেক সুন্দর। কালারগুলো সেই। তোমাদের কাছে কেমন লাগছে বলো তো বন্ধুরা? আমার কাছে খুবই ভালো লাগতেছে। পিঙ্ক কালারটাও অনেক সুন্দর। পাতার ফাঁকে ফাঁকে, সবুজ পাতার ফাঁকে ফাঁকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তারার মতো ফুটে আছে গোলাপি রঙ্গন, পাতার ফাঁকে ফাঁকে অনেক সুন্দর। হলুদ রঙ্গন, দেখো সবুজ কালারের মধ্যে হলুদটা কি সুন্দর লাগছে। থোকায় থোকায় ফুটে আছে হলুদ রঙ্গন, দেখতে অনেক ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগছে বলো তো বন্ধুরা? অনেক অনেক ফুল দেখো, এক গাছে কত ফুল ফুটে আছে। সবুজের মাঝে হলুদ কালার, আমার কাছে অনেক ভালো লাগতেছে। তোমাদের কাছে কেমন লাগছে তোমরা একটু প্লিজ বলো। হলুদ রঙন, তোমাদেরকে হলুদটা দেখালাম, গোলাপি দেখালাম, লাল দেখালাম, তিন কালার রঙন দেখালাম, তারপর টগর দেখালাম। কাঁঠাল চাপা, কাঁঠাল চাপার মধ্যে কোনো কাঁঠাল নেই, শুধু তা আছে। এখন তোমাদেরকে দেখাচ্ছি হলুদ জবা। হলুদ জবাটা দেখো, দেখতে অনেক সুন্দর। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবা প্লিজ। কমেন্ট বক্সে সবাই জানিয়ে দিবা। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখো বাতাসে মৃদু দুলছে হলুদ জবা। বিভিন্ন রকমের ফুল গাছ তোমাদেরকে দেখালাম। আমার সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ।